কাজের দিন ফুরিয়েছে কবেই। সর্ষে ক্ষেতের হলুদ ফুলে মাঠ ভরে গেছে। একদিন দেখি রাজ্যের লেপ কাঁথার পেট চিরে তুলো বের করে ধুনতে বসেছে ধুনুরি। নরম তুলো রাঁশ হালকা হয়ে ভাসতে থাকে বাতাসে। লাল মোরামের রাস্তায় সাইকেলে পাটালি ঝুড়ি নিয়ে হেঁকে যায় করিম মিয়া। তার সাদা দাড়ি বাতাসে ওড়ে। যত রাজ্যের ছোট ছোট ছেলে মেয়ে তার সাইকেল ঘিরে দাঁড়িয়ে থাকে। যাবার আগে করিম সবার হাতে একটা করে পাটালি দেয়। ছেলের দল হই হই করতে করতে ধুলো উড়িয়ে ছুটে যায়। চাকরির খবর আসে না। শীত পেরোতে পেরোতে ফুরিয়ে গেল একদিন। নন্দিতার ফোন আসে। একরাশ খুশি মেশানো গলায় বলল, জানো তুতুলের দিদির যমজ বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটা 1 মিনিটের বড়, তাও ছেলেটা ওকে দিদি বলে ডাকে। কি মিষ্টি যে লাগে। বড় ভালো লাগে ওর কথাবার্তা। কি সুন্দর সহজ প্রাণোচ্ছল। তবু আমি সাড়া দিতে পারি না। আমার বিষণ্ণতাও ওর মনে প্রভাব ফেলে। ও থেমে যায়। শীতের গোলাপের বাগানে ফুল শুকিয়ে গেছে। রক্তগাঁদার ফুলও শেষ। শুধু ফুলহীন রুক্ষ গাছগুলো ঝোপঝাড়ের মতো দাঁড়িয়ে থাকে। শুকনো বাঁশ পাতায় ছড়ছড় আওয়াজ তুলে ছুটে যায় কাঠবেড়ালি। খামারের ধান কুটকুট শব্দ করে খেতে থাকে। একদল ছাতারে পাখি ভীষণ ব্যস্ততায় লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়ায় উঠোন জুড়ে। মাঝে মাঝে হাঁটুর উপর কাপড় তুলে পা ভর্তি জলকাদা নিয়ে হাজির হয় জ্ঞানদা। সঙ্গের চাটুনি জাল গেটের পাশে ঠেসিয়ে রেখে খালুই উপুর করে দেয় উঠোনে। তারপর চলে বিভিন্ন সুরে গল্পের পালা। রোজকার মতো আকবর তার কাঁচা আনাজের ঠেলা গাড়ি নিয়ে হাঁক দিয়ে যায়। আনাজ। সে ডাক থেমে থেমে বাতাসে কাঁপতে কাঁপতে ফুরিয়ে যায়। বিকেলের আলো মরে আসে। ডোবার পাশে চুপ করে দাঁড়িয়ে গা থেকে জল ঝাড়ে হাঁসগুলো। তারপর হেলতে দুলতে এগিয়ে যায় গোয়ালের দিকে। একটা দুটো শাঁখ বেজে ওঠে। একাদশীর জ্যোৎস্নায় ঢেকে ফেলে চারপাশ। সাদা দুধের মতো তার রং। রাত বাড়ে। রান্নাঘরে ফোটা ভাতের গন্ধে মা আনাজ কাটে। এসবের মধ্যে নন্দিতার কথা মনে আসে। সমস্ত অসম্ভবকে সম্ভব করে তুলতে কল্পনার স্বপ্নেরা আসে আরও রাত্রে। তখন সমস্ত পাড়া নিঝুম। একটা দুটো পেঁচার ডাক নিঃসঙ্গতাকে আরো গাঢ় করে। নরম ওড়না, নন্দিতা নামের একটা মেয়ে, কলেজের দিন, আমাদের বন্ধুত্ব, দীর্ঘদিন ভালোবাসাহীন হয়ে আছে সব। জানালা খুলে বাইরে তাকাই। ধপধপে জ্যোৎস্নায় যেন পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত দেখা যাচ্ছে। তবু কি গাঢ় অন্ধকারে ছেয়ে আছে আমার সবকিছু। আনমনে তাকিয়ে থাকি অস্পষ্ট অন্ধকারময় অজানা ভবিষ্যতের দিকে।